হ্যালো বন্ধুরা, এখানে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে সূর্য মন্দিরে প্রথমে আমরা গেছিলাম, আর ওখানে দেখো সূর্য মন্দিরে যে আস্তে আস্তে আমরা প্রবেশও করছি, আর ভিডিওটা যতটা পারি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আর সূর্য মন্দির এই নিয়ে আমার 3বার আসা হয়েছে। তোমরা কারা কারা সূর্য মন্দির গেছো কমেন্টে আমাকে এসে জানাতে একদম ভুলো না। আর ভিডিওটাও কেমন লাগছে সেটাও বলো। আর এই দেখো সূর্য প্রণাম, তোমাদের যাদের যাদের এটা হচ্ছে দেখার ইচ্ছে আছে পজ করে দেখে নিতে পারো সূর্য প্রণামটা। আর প্রত্যেক দিন নাকি সূর্য প্রণাম করা খুব ভালো। চলো এবার মন্দিরটাতে আস্তে আস্তে উঠা যাক। আর এত সিঁড়ি উঠাটা একটু কষ্টকর ছিল, শুধুই মনে হচ্ছে পড়ে যাব। আর কারুকার্য দেখছো কি দারুণ না? এতদিন পরেও কত সুন্দর কারুকার্যটা আছে, আমার তো বেশ লেগেছে কারুকার্যগুলো। আর পরিবেশটাও সেরকমই ছিল। আর এতদিনের কারুকার্য কিন্তু কোথাও একটু খারাপ হয়নি, তাই না? আর গাছের তলে বসে আমরা একটু নিজেদের মতন করে সময় কাটাচ্ছি, কারণ উঠতে একটু কষ্ট হয়েছিল, তাই একটু বসে রেস্ট করে নিচ্ছি। তারপর আবার ঘোরা হবে। আর রেস্ট করার সাথে সাথে একটু নিজেদের মতন করে ছবিও তুলে নেওয়া হচ্ছে, তাই না? আর এখানে যে দাঁড় করিয়ে বাবা মায়েরও কিছু ছবি তুলে নিচ্ছি, কারণ বাবা মায়ের দুজনের ছবি খুব কমই আছে, তাই বেশি করে ওদেরই ছবি তুলে নিচ্ছিলাম। আর পরিবেশটা দেখো। আর এটা হচ্ছে সেলফি জোন, আমার তো মনে হয়েছিল। এখানে সুযোগ পাওয়াটাই এত মুশকিল হয়ে গেছিলো, কি আর বলবো তোমাদেরকে। তারপর দেখো আমরা আর মা এখানে ছবি তুলতে রেডি হয়ে গেছি। আর আকাশটা দেখেছো কি দারুণ না? মনে হচ্ছে এটা বর্ষাকাল, আমার তো এটা শরৎকাল মনে হচ্ছে। মনে হচ্ছে পুজো এলো এলো বলে। আর এই আসছে আসছে এটাই ভালো লাগে, তাই না? আমার তো এটাই ভালো লাগে। আর যত পারি ছবি তুলে নিচ্ছি, কারণ অনেক দিন পর আসা হয়েছে, আবার কবে আসা হবে তার কোনো ঠিক নেই। তাই সূর্য মন্দিরে নিজেদের পছন্দ মতন করে ছবি তুলে নিয়েছি। আর এখানে একটা জায়গায় করেছিল সূর্য মন্দিরের ভিতরে যেই জিনিসগুলো আছে সেগুলোকে করেছে, যারা মানে সূর্য মন্দিরে উঠতে পারবে না এত সিঁড়িতে তাদের জন্য। আর এখানে ছবি তোলা যাচ্ছিল, তো অরিজিনালে মা দাঁড়িয়ে ছবি তোলার সুযোগ পায়নি, তো কি হয়েছে, ডুপ্লিকেটের ছবি তুলে নিক। ছবিও তোলা হচ্ছিল অনেকই, আর আমিও দাঁড়িয়ে পড়িয়েছিলাম। এইবার এমনি করে ছবি তুললে আমরা টাইমটা কাটাচ্ছিলাম। আর গাছের তলে আমরাও বসে আরেকবার কিছু ছবি তুলে রেস্ট নিয়ে এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ছি। দেখো সিঁড়িতে আমরা আস্তে আস্তে এবার বেরিয়ে পড়বো। এবার হচ্ছে নতুন গন্তব্যস্থলে যাওয়ার জন্য। নতুন গন্তব্যস্থল কোথায় যাব সেটা ড্রাইভারই জানে, কারণ সে আমাদেরকে এটা পুরোটা নিয়ে যাচ্ছিল। আর তারপর দেখো মন্দিরে চলে এসেছি। আর এখান থেকে মন্দিরটা দেখতে ভালোই লাগছিল, আর তার থেকেও ভালো লাগছিল উপর থেকে পুরো হচ্ছে পুরী শহরটা, দারুণ লাগছিল উপরের থেকে পরিবেশটা। আর এই দেখো ভিতরে মন্দিরে ঠাকুরকে প্রণাম করে নাও তোমরাও। আর পরিবেশটা দেখো, পরিবেশটা সত্যি আমাদের সঙ্গ দিয়েছিল। এত সুন্দর পরিবেশ কি আর বলবো তোমাদেরকে। কারা কারা এই জায়গাটা চিনতে পারছো কমেন্ট করো আমাকে, যদি চিনে থাকো এই জায়গাটার নাম। আর মন্দিরটা দেখো, যতটা পারছি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এবার এই উপরে উঠেছি, গৌতম বুদ্ধের এখানে আছে স্ট্যাচু। আর এখানে যে গেছিলাম, কিন্তু এখানে যে মোবাইল নিয়ে ঢুকতে বারণ করেছিল, তাই বাইরে থেকেই ছবি তুলে ছেড়ে দিয়েছিলাম। আর এইখানটা দেখো, এখানটা সবচেয়ে ভালো জায়গা, আমার তো বেশ লেগেছে এই জায়গাটা। এটা হচ্ছে চন্দ্রভাগার ওইখানটাতে। আর এত সুন্দর পরিবেশটা ছিল কি আর বলবো তোমাদেরকে। আর জায়গাটা এত সুন্দর, সত্যি মনের মতন। আমি যতটা জায়গায় ঘুরেছি তার মধ্যে এই জায়গাটা আমার বেস্ট লেগেছে। আর এখানে আমরা অনেক ছবি তুলেছি, আর এখানেই আমরা বেশিটা টাইম কাটিয়েছি। সমুদ্র, তারপর স্নান, পরিবেশ নোংরা নেই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা একটু ডাবের জলকে এনার্জি নিয়ে নিচ্ছিলাম। আর পুরী আসা মানে আমাদের ডাব খাওয়া। তারপর চলো আমরা চলে গেছি নন্দনকাননে। ইউটিউবে যারা দেখে নন্দনকানন যাবে তারা ভুল করবে। ইউটিউবে অনেক কিছু বলে, এই হয় সেই হয়, ভিতরে গিয়ে সেরকম কিচ্ছু নেই।
আমার তো মনে হয়নি। আর এত ঘুরেছি, তারপরে মনে হয় আমরা গেছিলাম বলে আমাদের খুবই বিরক্ত লাগছিল, এতটাও খুব ভালো লাগেনি আমাদের। তোমাদের কার কার চিড়িয়াখানা ভালো লাগে কমেন্ট করো আমাকে। হ্যাঁ, সবই ছিল চিড়িয়াখানায়, কিন্তু তবুও কোথাও যেন মনে হচ্ছিল যে ইউটিউবে ছিল সেগুলো কিছুই থাকেনি। তারপর চিড়িয়াখানায় সবই আমরা দেখেছি মোটামুটি চিড়িয়াখানাতে, কিন্তু খুব হচ্ছে সেই হ্যাট্রিক বলে না, সেই রকম হয়ে গেছিলো। মানে সকাল থেকে এত ঘুরের পর বিকালবেলায় যখন আমরা চিড়িয়াখানায় গেছিলাম, অতটাও আমাদের আর ভালো লাগছিল না। তখন মনে হচ্ছিলো এবার চলো বাড়ি ফেরা যাক। তোমাদের কেমন লাগলো চিড়িয়াখানাটা দেখতে আমাকে কমেন্টে এসে জানাতে একদম ভুলো না বন্ধুরা। এরকমই ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে এত দূর যখন দেখেছো তখন একটা লাইক করো, আর তোমরা যত লাইক করবে তত অন্যদের কাছে পৌঁছাতে আমার ভিডিও হবে, চেষ্টা করবে ইউটিউবেও। প্লিজ তোমরা তার জন্য ভিডিওটা দেখে থাকলে একটা অন্তত লাইক করো, তাই না? আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। থ্যাংক ইউ ফর ওয়াচিং। টাটা।